কাশিদাসী মহাভারত শান্তি পর্ব শূন্য এক যুধিষ্ঠিরের প্রতি ব্যাসের উপদেশ জিজ্ঞাসেন জন্মে জয় কহ তপধন অতঃপর কি করিলা পিতামহগণ কীরূপে বৈভব হোক কইল পঞ্চজন কিবা ধর্ম উপার্জিল পালি প্রজাগণ সরস্বজাগত ভীষ্ম গঙ্গার নন্দন কি হেতু উত্তরায়ণে তত্ত্বজেন জীবন কিবা বা কহিলেন যুধিষ্ঠিরে বিস্তার করিয়া মুনি বল আমারে মুনি বলে অবধান করহ রাজন হস্তিনা নগর মাঝে ধর্মের নন্দন মহাধর্মশীল রাজা প্রতাপে তপন শিলতায় চন্দ্র যেন ভেজে বৈশ্রবণ সর্বত্র সমান ভাব গুণে গুণধাম প্রজার পালনে যেন প্রুবে ছিল রাম নানা বাদ্য বাজে সদা শুনিতে কৌতুক হস্তিনা নগরবাসী সবাকার সুখ জ্ঞাতি বন্ধুজন সবে সতত আনন্দ মহারাজ বিদ্যাসীর সকলই স্বচ্ছন্দ রাজার প্রসাদে রাজ্যে সর্বলোকে সুখী মৌন হয়ে মহারাজ রহে অধিমুখী নাহি রুচে অন্নজল কান্দিয়া ব্যাকুল পাত্রমিত্র ভ্রাতা আদি ভাবিয়া আকুল নৃপতির শোকে শোকাতুর সর্বজন একদিন ভীম পার্থ মাদ্রীর নন্দন পাত্রমিত্র বন্ধু আর ধৌম্য তপোধন নানামতে নৃপে করে প্রবোধ অর্পণ অনেক প্রকারে সবে বুঝায় রাজারে যোগমার কথা কহি অনেক প্রকারে না শুনেন কারো বাপক রাজা যুধিষ্ঠির ভীষ্ম পিতামহ শোকে আপনি অস্থির জলহীন হয় যেন কমলের বোন বৃহস্পতি বিনা যেন সহস্ররোচন সূর্যের অভাবে যেন কমলের দল ভীষ্মদ্রোণ বিনে তেন নৃপতি সকল এই চিতে চিনতেন রাজন চাহেন আপন দেহ করিতে নিধন অনাহারে বিষাদিত ক্ষীণ কলেবর জানিয়া রাজার কষ্ট মুনিবর অতি শীঘ্র আসিলেন বাজার সদন উচিত বিধানে পূজা করেন রাজান পাদ্য অর্ঘ দেন বসিবারে সিংহাসন সুবাসিত জলে করিপাদ প্রখালন সুস্থ হয়ে আসনেতে বসি মহামুনি রাজারে বিমনা দেখি জিজ্ঞাসে কাহিনী কি হেতু চিন্তিত রাজা জিজ্ঞাসী তোমারে কোন সুখে হিন্তুমি এই চরাচরে ইন্দ্রের সমান তব চারি সহোদর সর্বগুণান্বিত রণে মহাধনুর্দ্ধর বাহুবলে শত্রুগণে করিয়া সংহার হস্তিনাতে অভিষেক করিল তোমার সবে অনুগত তব ভ্রাতা বন্ধুগণ কিঙ্কর সবে করয়ে সেবন সংসারের হর্তা কর্তা দেব জগৎপতি আজ্ঞাকারী তব সদাখ্যাত বসুমতি ভেজে যশে বলে ধর্মে প্রজাপালনেতে তোমার সদৃশ রাজা নাহি পৃথিবীতে ইহা শুনি প্রণমিয়া কহেন ভূপতি আমার দুঃখের কথা শুন মহামতি জগতে না জন্মে পাপী সদৃশ আমার রাজ্যলোভে বন্ধু করেছি সংহার কল্পতরু পিতামহ ভীষ্ম কুরুনাথ রাজ্যভোগ তারে করেছি নিপাত দ্রোণ গুরু আদি যত সুহৃদ সুজন সংহার করিনু আমি রাজ্যের কারণ এতনু রাখিয়া আর কিবা প্রয়োজন মহাপাপ করিলাম ভোগের কারণ এই হেতু অনাহারে আপনার কায় করিব নিপাত আমি আছিয়ে আসায় মুনি বলে অবধান কর জন্মে জয় এত শুনি হাসি বলে ব্যাস মহাশয় ধর্মশাস্ত্রজ্ঞাতা তুমি ধর্মের নন্দন জ্ঞানবান হয়ে হ্যানো কহ কি কারণ অনন্ত প্রকার জ্ঞান বেদের বচন তাহা পাশরিলে কেন না বুঝি কারণ অনন্ত প্রকার জ্ঞান বেদের বচন তাহা পাশরিলে কেন না বুঝি কারণ জ্ঞান হতে লভে ধর্ম জ্ঞানে পাপ খণ্ডে জ্ঞানের প্রতাপে সবে তরে জমদণ্ডে অনন্ত লোচন জ্ঞান শুন মহাজনের তোমাতে সে দিবেগান আছে হেরাজন কহিলে যে মহাপাপ কইলে উপার্জন জ্ঞাতিবধ মহাপাপ কহে সর্বজন তার হেতু কহি রাজা শুন দিয়ামন জনের পাপ নহে কদাচন তুলারাশি সমপাপ শুনহ রাজন ধর্মের প্রতাপে ভস্ম হয় সেইক্ষণ সংসারের হর্তা কর্তা দেব দামোদর যার নাম লইলে পাপহীন হয় নর যার নাম কীর্তন শ্রবণ দর্শনে অশেষ পাপীর পাপ খণ্ডে ক্ষণে সদাকালে সঙ্গে রাজা সেই নারায়ণ কেন যুদ্ধে পাপ ভয় চিন্তহ রাজন কি হেতু আপন প্রাণ চাহ ছাড়িবারে আত্মহত্যা পাপ নাহিক সংসারে ব্রহ্মবধ নারীবধ গোহত্যা কারণ ইহাতে নিষ্কৃতি আছে বেদের বচন আত্মহত্যা পাপে রাজা নাহিক নিষ্কৃতি আগম পুরাণ যত বেদের ভারতী জানিয়া শুনিয়া চিন্তহ রাজন যদি বা আছয় রাজা ভ্রান্ত তবমন মহাভারতের কথা অমৃত লহরী শুনিলে অধর্ম খণ্ডে পরলোকে তরী